ভাই 5200 টাকায় পিসি ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যাদের পিসি ভাই চালাইলেও কিছু হবে না, ভাঙলেও কিছু হবে না ভাই। এগুলো একদম একদম ফ্রেশ কন্ডিশন। আর দর্শকের এই পিসি গুলো দেখাবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আচ্ছা যে কোনো প্রান্তে নাই ভাই, বাংলাদেশ 64 জেলার যে কোনো প্রান্তে নাই, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন। ফ্রিল্যান্সিং এর কাজ করা যাবে তো? একটা অফিশিয়ালি যত ধরনের কাজ আছে তাদের জন্য এবং স্টুডেন্টের জন্য অফার ভাই, ভিতরে ফ্রেশ তো? একদম ফ্রেশ কন্ডিশন। আমি দেখাই, আপনি দেখেন পিসির অভাব নাই, প্রচুর পরিমাণ আচ্ছা, এই যে কালেকশন। দেখেন হিউজ পরিমাণ পিসি, এখানে পিসি, এই পাশে দেখেন পিসি পিসি পিসি, এই পাশে দেখেন আজকে পিসির বন্যা।